আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একজন ভাই, উনি অনেক দূর থেকে আসছে একটি পিসি বিল্ড আপ করার জন্য। তো আপনারা যারা 18,000 টাকার ভিতরে বা 19,000 টাকার ভিতরে কোরাই 5-এর একটি খুবই ভালো মানের কম্পিউটার বিল্ড আপ করতে যাচ্ছেন অটোক্যাডের কাজের জন্য, অথবা 3D ম্যাক্সের কাজের জন্য, অথবা নেট ব্রাউজিংয়ের জন্য, বা বিভিন্ন ধরনের কাজের জন্য একটি কম বাজেটে ভালো মানের পিসি কিনতে যাচ্ছেন, আজকে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দেখবেন। তাহলে ওনার কম্পিউটারে কি কি অ্যাক্সেসরিজ আছে আমরা প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবো এবং প্রাইস বলে দিব। তো সবার আগে আমরা আমাদের কাছে আজকে যে ভাইয়া আসছে, তো ওনার সাথে আমরা পরিচয় হব। যে ভাইয়া, আপনার নাম? আমার নাম রাসেল। আপনি কোন জায়গা থেকে আসছেন? আমি কান্দিপাড়া থেকে আসছি, কান্দিপাড়া ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, কান্দিপাড়া ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। আপনি পেশায় কি করেন? আমি পেশায় একজন স্টুডেন্ট। অলরেডি আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আর আমি এখন ট্রেনিং করতেছি নরসিংদীতে। আর আমার ট্রেনিংয়ের জন্য মূলত একটা পেসি বিল্ড আপের দরকার ছিল, সেই সুবাদে আজকে এখানে আসা। জি, আমাদের অ্যাড্রেস আপনি কিভাবে পাইছেন? আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা পাওয়ার মূলত কারণ হচ্ছে কি, আমার ফ্রেন্ড নাম সাকিব, তার সাজেশনে আসলাম আর কি। যে অনেক দিন ধরে একটা পিসি বিল্ড আপের চিন্তা ভাবনা করছিলাম 18-19 হাজারের মধ্যে। তো ওকে যখন জানালাম, ও তখন সাজেস্ট করলো যে আশিক ভাই এখানে কম্পিউটার বানায় আর কি, ক্রিয়েট করে, তিনি তার কাছে তুমি যোগাযোগ করো, তাহলে তুমি খুব কম দামে ভালো পিসি বিল্ড আপ করতে পারবে। সেই সুবাদে আজকে আপনাদের এখানে আসা। জি, ধন্যবাদ আপনাকে। তো আপনি এই কম্পিউটারটি দিয়ে মূলত কি করবেন, কি কাজ করবেন? আচ্ছা, কম্পিউটার দিয়ে মূলত অনেক রকম কাজই তো করা যায়, নেট সার্ফিং থেকে শুরু করে এভরিথিং। মূলত আমার এই 18,000 টাকার মধ্যে যে পিসিটা বিল্ড আপ করছি, সেটা হচ্ছে মূলত অটোক্যাড কাজের জন্য। অটোক্যাডের জন্য যারা ইলেকট্রিক্যালে আছে তারা জানে যে অটোক্যাডের ব্যাপারটা কি। তো অটোক্যাডের জন্য আমার মূলত পিসিটা বিল্ড আপ করা হয়েছে। এছাড়াও নেট সার্ফিং অথবা সিম্পল গেমিং খেলার জন্য, এই আর কি, আর কিছুই না। তো ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, তো এই ভাইয়ার সাথে কথা বলে আমার অনেকটাই ভালো লাগলো, কারণ উনি অনলাইনে অনেকটাই এক্সপার্ট। তো ওনার সাথে ওনার পিসিটি যখন বিল্ড আপ করা হচ্ছে, তো তখন ওনার সাথে আমি কথা বললাম, এবং কথা বলে অনেকটাই ভালো লাগলো, এবং ওনার অনেক ট্যালেন্ট আছে। তো কথা বলে আমার যতটা মনে হয়েছে, তো এখন ওনার পিসিতে আমরা চলে যাব, দেখব যে আসলে ওনার পিসিতে কি কি আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের দাম কেমন। কারণ আপনারা সবাই জানেন বর্তমান কম্পিউটার প্রোডাক্টের প্রাইস অনেকটাই বেড়ে গেছে। এটি হচ্ছে আমাদের আশিক কম্পিউটার অ্যান্ড হার্ডওয়্যার ল্যাবের যে অফিসিয়াল ইনভয়েস আছে এটি। তো যারা আমাদের কাছ থেকে কম্পিউটার কিনেন, অবশ্যই আমাদের ইনভয়েসটি যত্ন সহকারে রাখতে হবে, কারণ এর মধ্যে আমাদের ওয়ারেন্টির যে সিরিয়াল নাম্বার আছে এবং ওয়ারেন্টির ডেট এখানে দেওয়া আছে। তো ওনার যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনভয়েসে টোটাল 17,800 টাকা আসছে। তো এখানে হচ্ছে ডিভিডি রাইটার এবং পাওয়ার সাপ্লাই বাদে, কারণ ওনার পাওয়ার সাপ্লাই একটা ছিল এবং ডিভিডি রাইটারও ওনার ছিল, যার কারণে এর দাম এখানে অ্যাড করা নাই। এখন এখানে দেওয়া হয়েছে 85-এর একটি গিগাবাইটের মাদারবোর্ড। তো 85-এর গিগাবাইটের মাদারবোর্ড আমরা এখানে ধরছি 4970 টাকা। তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোরাই 5 4th জেনারেশন 3.3 এবং 3.20 গিগাহার্টসের যে প্রসেসর আছে, এটি হচ্ছে বর্তমান আপডেট প্রাইস হচ্ছে 6,700 টাকা। এবং এখানে যে মাদারবোর্ডটি আছে, এটি 3 বছরের ওয়ারেন্টি আছে। তারপর হচ্ছে গেমিং কুলিং ফ্যান, 120 জিবি এসএসডি, 4 জিবি র্যাম, 500 জিবি হার্ড ডিস্ক। তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপটেকের একটি কেচিং 1300 টাকা। তো এখন কেচিং হচ্ছে, আমরা প্রথমত কেচিংটি দেখাচ্ছি। এটি হচ্ছে অ্যাপটেকের খুবই একটি ভালো মানের কেচিং। এই কেচিংটি আকারে অনেকটাই বড়, এবং এর মধ্যে হার্ড ডিস্ক লাগানো যাবে 2টি এবং এসএসডি 2টি লাগানো যাবে, এবং কেচিংটি অনেক বড় আর সত্ত্বে টেম্পারেচারের কোনো প্রবলেম হবে না। এবং কেচিংয়ের নিচের অংশে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের 4টি লক আছে। এটি ফ্লোরের মধ্যেও ইউজ করতে পারবে, এর কোনো ধরনের প্রবলেম হবে না। তো এখন আমরা যে মাদারবোর্ডটি দেখাচ্ছি, তো মাদারবোর্ডটি হচ্ছে B85। তো এর সাথে এরকম একটি অরিজিনাল বক্স পাবেন এবং একটি ডিস্ক পাবেন, এবং এর যে স্টিল ছিল আমরা লাগিয়ে ফেলছি, এবং সাটাকে বলে আমরা এর ভিতরে আমরা লাগিয়ে ফেললাম। তো এবং এই মাদারবোর্ডের যে ওয়ারেন্টি আছে, এটি হচ্ছে 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তবে 85-এর মাদারবোর্ড হচ্ছে আপনারা কি কারণে কিনবেন,
আপনারা যারা 3D ম্যাক্সের কাজ করবেন বা অটোকেডের কাজ করবেন ওই ক্ষেত্রে মাদারবোর্ডের স্পিড একটু ভালো থাকা লাগে, অথবা অনেকে আছেন 4th জেনারেশনের মধ্যে আপনারা কোরাই 5 3.30 বা 3.40 অথবা 3.20 20 গিগাহার্টসের প্রসেসর আপনারা ইউজ করবেন। তো ওই ক্ষেত্রে আপনারা 85-এর বোর্ড ইউজ করবেন, কারণ 85-এর বোর্ডে সব গিগাহার্টসের 4th জেনারেশনের প্রসেসরই খুব ভালো সাপোর্ট করে। তাছাড়া এই মাদারবোর্ডটির মধ্যে 6টি SATA পোর্ট আছে। অনেকে আছে অনেকগুলো হার্ড ডিস্ক ব্যবহার করে, ডিভিডি রাইটার ব্যবহার করে, তো 4টি SATA কেবল থাকলে আসলে এতগুলো ইউজ করা সম্ভব হয় না। তো যার কারণে এর মধ্যে SATA পোর্ট আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 6টি। তারপর হচ্ছে এই মাদারবোর্ডটির মধ্যে ফ্রন্ট USB 3.0 পোর্টেরও এখানে প্যানেল বা কানেক্টর আছে, যার ফলে আপনারা গেমিং কেচিংও আপনারা ব্যবহার করতে পারবেন, যে কেচিংয়ের মধ্যে 3.0 USB পোর্ট দেওয়া আছে। তারপর হচ্ছে এই মাদারবোর্ডের আমরা পিছনের অংশটি আমরা দেখাচ্ছি। পিছনের মধ্যে USB পোর্ট টোটাল হচ্ছে 2.0 পোর্ট হচ্ছে এখানে 4টি, তারপর হচ্ছে 3.0 2টি, এবং এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্যারালাল পোর্ট, তারপর হচ্ছে BGA পোর্ট, DVI পোর্ট আছে। এই হচ্ছে মাদারবোর্ডের যে পিছনের অংশ ছিল বা মাদারবোর্ডটি ছিল এটি। এবং যেহেতু এখানে প্রসেসরটি যে ব্যবহার করা হয়েছে, প্রসেসরটি হচ্ছে 3.30 এবং 3.20 গিগাহার্টসের খুবই ভালো মানের 4th জেনারেশনের একটি প্রসেসর। এই প্রসেসরের দাম বর্তমানে 6,700 টাকা হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে যে ফ্যানটি ইউজ করা হয়েছে এটি হচ্ছে 480 টাকা। যেহেতু প্রসেসরটি কোরাই 5-এর 3.20 গিগাহার্টসের, তো ওই ক্ষেত্রে আমরা এর মধ্যে কুলিং ফ্যানটি একটু ভালো দিয়ে দিছি, যাতে পিসিটি লং টাইম ব্যবহার করলো পিসিটি কানেক্টিং বা অফ যাতে না হয়, প্রসেসর ওভার হিট হয়ে, তো ওই জন্য আমরা কুলিং ফ্যানটি ভালো মানের দিয়ে দিছি। এবং এর মধ্যে হার্ড ডিস্ক দেওয়া হয়েছে WD, একটি কোরিয়ান 500 জিবির একটি হার্ড ডিস্ক, এর প্রাইস হচ্ছে বর্তমানে 1350 টাকা। আর এখানে একটি SSD দেওয়া হয়েছে WD 3 বছর ওয়ারেন্টির, তো এই SSDর দাম হচ্ছে বর্তমানে 1800 টাকা। তো এই হচ্ছে মোটামুটি কম বাজেটের মধ্যে একটি পিসির কনফিগারেশন। আপনারা যারা 18,000 টাকার ভিতরে আপনারা ভালো মানের একটি কম্পিউটার কিনতে যাচ্ছেন, আপনারা এই বাজেটে একটি কম্পিউটার কিনতে পারবেন। আর এর মধ্যে ডাটা কোম্পানির 2 বছর ওয়ারেন্টির 4GB RAM দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আর এরকম লাইভ কাস্টমার রিভিউ ভিডিও পেতে, অথবা আমাদের কম্পিউটার প্রোডাক্টের আপডেট পেতে, অথবা আমাদের ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে, তাহলে যারা কম বাজেটে একটি কম্পিউটার কিনতে যাচ্ছে তারা এই বিষয়ে অনেক কিছু জানতে পারবে। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।